তো এই যে ভাই আমরা ড্যামের মেন সাইডে চলে এসেছি, আর এই হচ্ছে ধাবা, রেস্টুরেন্ট, হোটেল। তো এখানে আমরা ওই ঝিলের নাজারা দেখতে দেখতে খাওয়া দাওয়া করবো। শাবাশ বেটা, বহুত বড়িয়া। আস্তে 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 আস্তে। তো এই হচ্ছে হোটেল, আর এই হচ্ছে হোটেলের ভিউ, আর এই হচ্ছে ড্যাম। তো এখানে বসে বসে আমরা কিছু খাবো, দেখি কি খাওয়া যায়। চিলকা মিনাম্মা, কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাবি বল? আমি যাবো এখন বোটে। তুই সাঁতার জানিস? সাঁতার না জেনে বোটে যাবো। তো পড়ে গেলে কে বাঁচাবে? আমাকে লাইফ জ্যাকেট পরানো হবে। আমাকে তুমি সুমন ধরবা, ঠিক আছে? আমি ল্যাপটপ নিচ্ছি। আপনারা জান থেকে আমি এখন বসি। তো বাসে বাড়ি যাবি, আমার কি কিছু কর না। আমরা যাবো এখন বোটে। বোটটা এইখানে, আমরা এইখানে, আর আমাদের জন্য ওরা ওয়েট করছে। ये बोट है, ये हम है, हम चिल करेंगे, पौड़ी करेंगे। চল লাফি লাফি চ বাবন, ভালো লাগছে না? হ্যাঁ পড়ি যাস নি। টিকিট কোথাও দিতে হবে? চ, তোর ভয় লাগলে একদম আমাকে ধরবি নি বাবন। আমরা এখন দুবাই। আল হাবিবি, আল হাবিবি কাম টু দুবাই। তুই কোথায় যাবি? আমি একদম সামনে। তো ভয় কাটলো, জায়গার পরে ভয় কাটলো? কিছু হয়তো, হ্যাঁ এতে কিছু কাজ আমার কোন দিক থেকে? তো ওই দিক দিনে। হ্যাঁ হ্যাঁ, একটা জ্যাকেট, একটা জ্যাকেট। তেল শেষ নাকি? क्या बोला तूने? আবার তেল শেষ হয়ে গেল, দেখ। তো ভয় লাগছে? হ্যাঁ ভয় লাগছে? তুলো আছে তুমি? না না, আমি কেন তোলা, আমি পারি। ভাই কি হয়েছে? কি হয়েছে? হাউ ইজ ইউর ফিলিং? হাউ ইজ ইউর ফিলিং? বল বল। চালাবো। এটা হচ্ছে ব্লগারের লাইভ। ব্লগার কি না করছে তার একটা ব্লগ ঠিকঠাক করার জন্য। सही पकड़े हैं। এবার ভালো লাগছে, এবার ভয় লাগছে না। সেরা সেরা। ও দাঁড়িয়ে আছে সবাই। তুই আগে বুঝতে পেরেছিস। নিল 100 টাকা, বাট মজা হলো 1000 টাকা। মজা হয়েছে তোর? শেষের দিকে আমার ভালো লেগেছিল, বাট প্রথম দিকে হেভি ভয় লাগছিল। দাঁড়া হুটবাটা নেবো না, আমি আগে নামি তারপর তো না। আস্তে। শেষে বাপন উল্টি পড়ে গেল। চিলকা মিনাম্মা
মিন কালাক না কম এত এই রকমের তারা তো নোকরা তো গুরু আমরা খাওয়া দাওয়া করলাম, বোটিং করলাম, এবার যাব আরেকটা জায়গা এক্সপ্লোর করতে। এই ড্যামেরই একটা জায়গা, ঝিলের ধারে যাব, ড্রোনের একটা ভিউ নেবো আর শ্যুট করব। তো চলো যাই, গিয়ে দেখি। তো এই যে বন্ধু দেখো, আমরা শুরু করেছি চড়াই। এই দেখো কার্ভ রোড, ফিলিং মানালি। তো চলো সামনে গিয়ে আমরা লেফট সাইডে একটা ঝিলের দিকে রাস্তা আছে, আমরা ঝিলের দিকে যাব। দাদা আমরা ঝিলের ধারে যাব, বুঝলে। আমরা আসছি আপনার মুর্শিদাবাদ থেকে। তো বন্ধু এই যে দেখতে পাচ্ছ ময়ূরক্ষী রিসর্ট, এটা একদম ঝিলের পাশেই রিসর্টটা। আর রিসর্টটা খুবই সুন্দরভাবে সাজানো আছে। চলো ভিতরে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি তোমাদের রিসর্টটা। আর এই রিসর্টের পাশ দিয়ে আমরা বেরিয়ে যাব ঝিলের ধারে, ওখানে গিয়ে ফটোশ্যুট করব, ড্রোন ভিউ নেব। থ্যাংক ইউ। তো এই হচ্ছে ময়ূরক্ষী রিসর্ট, আর আমরা লেফট সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছি ঝিলের দিকে। খোলেন। ও অফ রোড, অফ রোড, অফ রোড, একটু অফ রোডে মজা নিয়ে নিই আমরা। এই তো এদিক দেখা তো, চলো। ও হোয়াট আ ভিউ ব্রো, একদম নিচে চলে যাই আমরা, দেখি কতটা যেতে পারি। আপনার জন্য 20 মিনিট দাঁড়াচ্ছি এখানে, আপনি স্নান করে নেন। ওকে গুরু, তো ঝিলের ধার থেকে আমরা চলে যাচ্ছি এখন। এই দেখো অফ রোডিং করতে করতে। তো এবার যাবো আমরা লোকাল মার্কেট দেখতে। ধানবাদ 98 কিলোমিটার, রাঁচি 302 কিলোমিটার। ভাবন চ, রাঁচি থেকে বেরিয়ে আসি 300 কিলোমিটার। क्या बोला तूने? Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. Cause I তো বন্ধু এই যে দেখছো, এইসব রোডগুলো একদম নতুন, এখনো গন্ধ করছে রোডের। 2-5 দিন হবে এরকম মনে হচ্ছে, মানে ঠিকঠাক শুকায়ও নি এখনো, ওই জন্য গন্ধটা আসছে। জাস্ট কার্ভগুলো দেখো, অসাধারণ কার্ভ। মনে হচ্ছে ওই ট্র্যাকের মতো শুয়ে পড়ি, তাই মনে হচ্ছে। the game and I changed it to play how I like, rearranged it to my own domain. Yeah, I got what it takes, made lots of mistakes, taking shots, skipping breaks, feeling lost, feeling great, popping off, singing straight, never. তো এই হচ্ছে বাজার, আর বাজার ছেড়ে হাইওয়েতে উঠে পড়লাম, পাট্টাবাড়ি দমকা রোড। তো ওরা বললো যে বাজার দেখবো, তাই বাজারের কাছে আসলাম। তো এবার এখান থেকে ব্যাক করব, ব্যাক করে যাবো আবার ড্যামের কাছে। চলো ইউটার্ন নিয়ে এখান থেকে। তো চলো সোজা যাচ্ছি এবার ড্যামে। ড্যামে গিয়ে কটা ফটো তুলবো ওখানে দাঁড়িয়ে, তারপরে সোজা বাড়ি। ওকে, বাজার থেকে আসতে না আসতে ড্যামের কাছে এর মধ্যে চেঞ্জ হয়ে গেল ওয়েদার। আর আমরা যেখানে আমাদের লাঞ্চ করলাম সেখানে বসে এই চায়ের সঙ্গে এই বৃষ্টির মজাটা এখানে বসে উপভোগ করছি। আর এই দেখো আমাদের
বাইকগুলো এখানে দাঁড়িয়ে আছে, রাস্তায় দাঁড়িয়ে ভিজছে। আমরা বৃষ্টি ছাড়ার অপেক্ষা আছি, বৃষ্টিটা ছাড়লেই আমরা বেরিয়ে যাব সোজা বাড়ির দিকে। ওকে গুরু, সো ফাইনালি আমরা বেরিয়ে আসলাম ম্যাসেঞ্জর ড্যাম থেকে। আর ম্যাসেঞ্জর ড্যামে আমরা অ্যাকচুয়ালি যেতে পারলাম না, মানে ওখানে বাইক নিয়ে যাওয়া এখন নিষেধ আছে। ওখানে একটা ক্রেন নেমেছে, ড্যামের কাজ চলছে, যার জন্য বাইক নামতে বারণ করলো। তো দ্যাটস ওয়াই আমরা এমনি হেঁটেও আর গেলাম না। মোটামুটি মিনিট 20 মতো বৃষ্টি হলো, এই যে রাস্তা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো সব ভেজা ভেজা। আর এখন ঘড়িতে টাইম হচ্ছে 3:45, মানে 3:45। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির জন্য। আর চলো, রাস্তায় যা যা হবে, যা যা ঘটবে তোমরা ডেফিনেটলি জানতে পারবে। চলো আবার দেখা হচ্ছে আগে গিয়ে কোথাও, ঠিক আছে? ওকে বন্ধু, তো অনেকক্ষণ পর আমি ক্যামেরাতে আসছি আর দেখাচ্ছি তোমাদের এই কান্দির এই রোড। এটা ঢালাই রোড না পিচের রোড বুঝতে পারছি না, তবে যাই হোক ভাইবটা ভালো লাগছে। তো এখন সোজা যাবো পাপ্পুদা ধাবা। কান্দি রোড থেকে আবার আমরা পলসুনটার দিকে যাব, ওখানে রাতে ডিনার ফিনার করে দেন তারপর আবার বাড়ি যাই পাপ্পুদা ধাবা। দেন দেখা হচ্ছে ওখানে গিয়ে, চলো। ওকে বন্ধু, তো ফাইনালি চলে এসেছি আমরা আমাদের নিজস্ব টোল প্লাজা, আই মিন বহরমপুর টু ফারাক্কা টোল প্লাজা। আর এবার আমরা যাচ্ছি ওই পাপ্পুদা ধাবা। এখান থেকে পাপ্পুদা ধাবা 10-12 কিলোমিটার মতো। সারাদিন জার্নি করার পরে ওখানে একটু রিল্যাক্স হবে, আর ডিনার শেষে ডিনার করে ওখান থেকে বাড়ি ফিরবো। সো চলো যাই পাপ্পুদা ধাবা। 6 a.m. and I'm up again. I got tired eyes, need a cup of blend. That's right, in the AM, that's my only friend. No light, just a... ফাইনালি ভাই এবার রিলিফ পাওয়া যাবে ধাবাতে এসে। গুরু, তো এখন আছি পাপ্পুদা ধাবাতে। আর আমাদের খাওয়া দাওয়া সব শেষ হলো, আর এবার এখান থেকে যাবো বাড়ি। তো ভিডিওটা এখানে শেষ করে দেবো, আর ভিডিওটা বাড়াবো না, ঠিক আছে? মানে অনেক ভিডিও নিয়েছি, অনেক শ্যুট করেছি, জানি না দুটো ভিডিওতে দিতে পারবো কি না। তো চেষ্টা করবো দুটো ভিডিওতে দেওয়ার, সব কেটে কুটে বাদ দেওয়ার, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা ভাই ডেফিনেটলি তোমাদের ভালো লাগতে হবে। আমার ফার্স্ট টাইম এরকম দূরে বেড়াতে গিয়ে আমার এত সুন্দর করে ড্রোন শট নেওয়া, আর সব কিছুই বাপনের জন্য সম্ভব হয়েছে। তো থ্যাঙ্কস বাপন। আর বাপন হচ্ছে একটা ফটোগ্রাফার। তো বাপন ওয়েডিং ফটোগ্রাফি, প্রি ওয়েডিং, পোস্ট ওয়েডিং, যত রকম ধরনের ফটোগ্রাফি আছে। ইনফ্যাক্ট ওর আছে, মানে ওর একটা গ্রুপ আছে। তো গ্রুপটার নাম হচ্ছে দ্য ইভেন্ট ভাইব। মানে ওখান থেকে সব কিছু ডেকোরেট করা হয়, লাইক মেকআপ আর্টিস্ট, খাওয়া দাওয়া সব কিছু। তো যদি তোমাদের কোনো কিছু এরকম দরকার হয় তো ওর ডেসক্রিপশানে ওর নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। ওকে, তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো লাইক দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আবারও দেখা হচ্ছে নিউ ব্লগে। টিল দেন টেক কেয়ার, লাভ ইউ অল গাইস, বাই। হ্যাঁ, ছবি উঠছে। হ্যাঁ, সিগারেট টানেন একবার। ও ওয়াও, বিউটিফুল, শাবাশ। সোয়াগ। নাম কি আপনার? রাহুল। বাড়ি কোথায়? সাগরদিঘি। বাহ, হাত মেলান। হ্যাঁ, দাদার ফটো উঠছে। তোমার শখ হচ্ছে, তুমি উঠবা? হ্যাঁ, তাহলে চলো। দাদা ওই ঝাড়খণ্ড গিয়েছিলাম। তাহলে দাদা আসি, গুড নাইট।